বাংলাদেশে অন্যতম প্রাকৃতিক দুর্যোগগুলোর মধ্যে একটি ভূমিকম্প। বিশেষজ্ঞদের মতে বাংলাদেশের মূল ভূভাগ সহ সীমান্তবর্তী এলাকায় 5টি চুক্তি বা ফল্ট আছে, ফলে বাংলাদেশও ভূমিকম্প প্রবণ এলাকার মধ্যেই পড়ে। এদিকে মোবাইল ফোনে ভূমিকম্পের সতর্কবার্তা পাঠানো নিয়ে কাজ করছে গুগল। অ্যান্ড্রয়েড চালিত ফোনে স্বয়ংক্রিয়ভাবে ভূমিকম্পের সতর্কবার্তা পাঠানোর জন্য গুগল এই ফাংশন চালু করেছে। এই ফাংশনে ব্যবহারকারীদের ফোনকে স্বয়ংক্রিয়ভাবে অ্যান্ড্রয়েড ভূমিকম্প সতর্কতা সিস্টেমে তথ্য পাঠাতে দেয়। বাংলাদেশ সহ 90টিরও বেশি দেশে চালু হয়েছে এই সেবা। ভূমিকম্পের তথ্য জানার জন্য গুগল মূলত ব্যবহারকারীদের অ্যান্ড্রয়েড স্মার্টফোনে থাকা অ্যাক্সিলারোমিটার সেন্সর সুবিধা ব্যবহার করে থাকে। কারণ অ্যাক্সিলারোমিটার ভূমিকম্পের উৎপন্ন পাওয়া পি তরঙ্গ কম্পন শনাক্ত করতে পারে। এই অ্যালার্ট সিস্টেম চালু থাকলে ভূপৃষ্ঠের কম্পন শনাক্ত হলেই গুগলের সার্ভারে তথ্য পাঠাতে থাকে স্মার্টফোন। স্মার্টফোনে এই সিস্টেমটি চালু করতে শুরুতে যেতে হবে সেটিংস অপশনে। সেটিং অপশনে গেলে লোকেশন অপশনটি ক্লিক করলে আর্থকোয়েক অ্যালার্ট অপশনটি পাবেন। আর্থকোয়েক অ্যালার্টে অপশন ক্লিক করলেই একটি অ্যালাউ অপশন পাবেন। সেটি অন করে দিলেই আপনার ফোনে অ্যালার্মিং সিস্টেমটি চালু হয়ে যাবে। এছাড়া সিডিমোতে ক্লিক করে এটি কিভাবে কাজ করে সেটি দেখতে পারবেন। আর আপনি যদি সেফটি টিপস পেতে চান তাহলে লার্ন আর্থকোয়েক সেফটি টিপসে ক্লিক করে টিপসগুলো দেখতে পাবেন। এছাড়া অ্যান্ড্রয়েড আর্থকোয়েক অ্যালার্ম সিস্টেম কাজে লাগিয়ে চাইলে অনলাইনেও বাংলাদেশের ভূমিকম্পের বিস্তারিত তথ্য জানা যাবে। গুগল সার্চে আর্থকোয়েক বা আর্থকোয়েক নিয়ার মি লিখে সার্চ করলেই বাংলাদেশে সম্প্রতি কোনো ভূমিকম্প হয়েছে কিনা তা জানা যাবে। শুধু তাই নয়, ভূমিকম্পের উৎপত্তি স্থল কোথায় তাও জানা যাবে এই পদ্ধতিতে। উম্মে হানি, সময় সংবাদ।